হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমরা ননদ বৌদি আবার চলে এসেছি একটা ইন্টারেস্টিং ইটিং চ্যালেঞ্জ নিয়ে। আর এখানে আছে 6 রকমের আইটেম। এই যে ফার্স্টে আছে চাউমিন, আর এখানে রোল, এগ রোল এটা, আর এখানে আছে ফুচকা, আর এটা হচ্ছে কুরকুরে, এটা থামস আপ, এটা হচ্ছে লেস। কি হবে বলো? এই যে এখানে যে তিনটে দেখতে পাচ্ছ পর পর, এগুলো পুরোপুরি হোমমেড, আর এগুলো তো জানোই বানানো সম্ভব না। তো এটা আমাদের মধ্যে হবে। এই যে দেখো এতটা চিটের বাটি নিয়ে চলে এসেছি। এই এখানে 6টা চিট আছে, 3টে রাউন্ডে খেলা হবে। যে 2টো রাউন্ডে জিতবে সে হবে উইনার, আর যে হারবে তার জন্য থাকবে একটা দারুণ পানিশমেন্ট। আজকে খুব ইন্টারেস্টিং পানিশমেন্ট, দেখা যাক কে পায় পানিশমেন্ট। তো চলো ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে, আর পুরোটা দেখবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেশি বেশি করে কমেন্ট করছো না, কমেন্ট করে জানিও আমরা আগামী দিন কিসের উপর ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা না বলে শুরু করি। চিটের বাটি, দেখা যাক কার ভাগ্যে কি পড়ে। চলো, আমি তো বলবো না, তুমি টস করি। টস, ঠিক আছে। টুস টুস, না না চলো তুমি তোলো আগে, তোলো। সব পড়ুক কিন্তু চাউমিন না পড়ুক। ফ্রেন্ডস, আমার রোল পড়েছে, কুরকুরে কুরকুরে পড়েছে। ওরে বাবারে, এটা তো পুরো ভর্তি, কবে শেষ হবে গো? রোলটা ঠান্ডা হয়ে গেছে গো। তুমি জিতবে এই রাউন্ডে। অনেক থাকে গো, আমরা হেরে যাবো। আমি জিতে গেছি। বাবারে বাবা, লেজে তো শুধু হাওয়া ভরা থাকে, এর মধ্যে দেখেছো পুরো ভর্তি। আমি হেরে গেছি ফার্স্ট রাউন্ডে। দেখো এখন আছে, ও জিতে গেছে, তো এগুলো আমরা সরিয়ে দিই। কি বেশ, আমি খাবো না, আমি চাউমিন, আমি খাবো না। আমাদের এক্সচেঞ্জ হয়ে গেছে। চাউমিন, তোমারটা লেস, আমি তো দেখিনি। আমারটা লেস। আমার স্পুন, আমার স্পুন। এই যে
আমি তো আছে মানে হারবই। তুমি একটা করে খেলেও জিতবে, কোনো ব্যাপার না। দুটো আছে। হবে তো এই দুটোর মধ্যে কম্পিটিশন। সব থেকে ইন্টারেস্ট এভাবে পানিপুরি। পুরো ঘুরে গেছে। রোলটা আমার পছন্দের, চাউমিনটা ওর পছন্দের, আর কুরকুরে ওর পছন্দের, লেস আমার পছন্দের। আমার শেষ হয়ে গেছে। কি করবে? তুমি এমনিতে হেরে গেছো, তোমার খেতে হবে না কিছু। ছেড়ে দাও, অনেক। চলো শুরু করি। আমি আবার হেরে গেলাম। পানিপুরি। না, আমি এক্সাইটমেন্ট হয়ে গেছি। তুমি তো এমনিও জিতে গেছো। দেখো ফার্স্ট थम्स अप। हाँ কি ঠান্ডা। একটা বোতল তো খাওয়া সম্ভব না। আমার প্রিয় পানিপুরি। এটা আগেরবার করলে ভালো হতো। তবুও কিছু খাই, যাই খাই না খাই হজম হয়ে গেছে। এটা আমি জিতে গেলাম, কোনো লাভ নেই। লাভ নেই। তুমি শেষ করবে না? তো ঠিক আছে বন্ধুরা, যেহেতু আমি দুটো রাউন্ডের লুজার, তার মানে প্রথমে তোমরা বুঝতেই পেরেছো যে যে দুটো রাউন্ডে হারবে আমি যেভাবে পানিশমেন্ট, আমি পানিশমেন্ট পাবো। তো আমরা হাতে পয়সা করে পানিশমেন্টটা নিয়ে আসছি। তো পানিশমেন্ট নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এটা কি নিয়ে এসছে দেখো, ময়দা। ময়দা বৌদিকে মাখতে হবে। ময়দা অনেকদিন পর বৌদিকে হারাচ্ছি, সেই কোন ভিডিওতে ফুচকাতে হারিয়েছিলাম, ব্যাস। আসলে এটা আমরা ভেবেছিলাম, দুজন মিলে ভেবে নিয়ে এসেছিলাম যেটা পানিশমেন্ট। আমি ভেবেছিলাম, সত্যি বলছি, আমি ভেবেছি এবার হয়তো আমি হেরে যাবো, আমাকেই মনে হয় মাখতে হবে। না, আমি জিততাম যদি আমার কুরকুরে না চাউমিন পড়তে। সব খারাপ গুলোই আমার পড়েছে, তো আমি জিতবো কি করে বলো? তো ঠিক আছে, যাই হোক না, অ্যাকসেপ্ট করো। হ্যাঁ, তো কি করবো? এটা কি করবো? মেকআপ। এটা দিয়ে মেকআপ? হ্যাঁ। কি হাত দিয়ে কেন? তাহলে পুরোটা, মানে পুরো যাও এরকম এরকম? না না, কি করছো তুমি? মানে কিরকম ভাবে? দাঁড়াও, ঠিক কর। না, মাখো। কিরকম মাখবো? মুখ এরকম করে? পুরোটা এইভাবে, এরকম করে? হ্যাঁ, এবার নাও। তুমি নাকে লাগাচ্ছ, দাও, নাও নাও।
হ্যাঁ কেমন লাগছে আরেকটু মাখো আরেকটু মাখো লাগছে। তো ঠিক আছে, পানিশমেন্টটা দিয়ে সত্যি বলছি আমার হেবি মজা লাগছে। ঠিক আছে, আমিও দেখে নেবো পরের বার। তো ঠিক আছে, চলো, আজকে খুব মজা হলো। টাটা। পরের দিন নতুন ভিডিওর সাথে হাজির হবো। টাটা।